সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে হে কবি নীরব কেন ফাল্গুন যে এসেছে ধরায় বসন্তে বরিয়া তুমি লবে নাকি বন্দনায় কহিল সে স্নিগ্ধ আঁকি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি বাতাবি নেবুর ফুল ফুটেছে কি ফুটেছে কি আমের মুকুল দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল এখনও দেখনি তুমি কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি কোথা তব নবপুষ্পসাজ কহিল সে সুদূরে চাহিয়া অলখের পাথার বাহিয়া তরিতার এসেছে কি বেজেছে কি আগমনী গান ডেকেছে কি সে আমারে শুনি নাই রাখিনি সন্ধান কহিলাম ওগো কবি রচিয়া লহনা আজুগিতি বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি কহিল সে মৃদুকণ্ঠে নাই হল না হোক এবারে আমার গাহিতে গান বসন্তরে আনিতে ধরিয়া রহেনি সে ভুলে নিত এসেছে তো ফাল্গুন সরিয়া কহিলাম হগ কবি অভিমান করেছ কি তাই যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথায় কহিলে সে পরম হেলায় বৃথা কেন ফুল ফুলকি ফোটেনি শাখে পুষ্পার অতি ঋতুর রাজন মাধবী কুঁড়ির বুকে গন্ধ নাহি করেনি সে অর্ঘ্য বিরচন হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা কহিল সে কাছে সরিয়াসি কুহেলি তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে তাহারেই পডে মনে ভুলিতে পারি না কোনো মতে